দেখুন বন্ধুরা, এই বিড়ালটি স্পিডের মধ্যে বিষ মিশিয়ে দিয়েছে এবং তা পাইলটকে খাইয়ে পাইলটকে মেরে ফেলেছে। তারপর বিড়ালটি প্লেনে উঠে যায় এবং সে প্লেনটি চালাতে শুরু করে। তারপর বিড়ালটি প্যারাশুট দিয়ে নেমে পড়ে আর বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। তার আগে তুমি যদি আল্লাহকে ভালোবাসো তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দাও। এই ঘটনাটি টিভিতে দেখে তার বন্ধু একটি ঔষধ খায় এবং সে অনেক শক্তিশালী হয়ে যায় এবং সে বিমানটিকে বাঁচিয়ে নেয়। আর এদিকে পুলিশ বিড়ালটিকে ধরে নিয়ে যায়।